সুপ্রিয় খামারি ভাইরা এবং প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো আমার চীনা হাঁসের ফার্মে নতুন করে আবারও বাচ্চা দেওয়া শুরু করছে, যেগুলো আমি হাঁস দিয়ে বসাইছি। আমি প্রত্যেকটা সেটের ভিতরে আপনার 14 থেকে 15টার মতো ডিম দিয়েছি। তার মধ্যে আপনার 10টা 12টা করে ডিম ফুটে বাচ্চা বাইরে হইতেছে। তো আজকে আপনাদের মাঝে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা হাঁসের ফার্ম করেন বা চীনা হাঁসের ফার্ম করেন, খামার করেন, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা হাঁস দিয়ে ডিম ফুটাবেন তখন যেন হাঁসের ফার্মে এভাবে আপনারা শেড তৈরি করে রাখতে পারেন। আপনার প্রত্যেকটা শেড হচ্ছে উচ্চতা 1 ফিট এবং লম্বাতে 2 ফিট করে, এবং পাশে হচ্ছে 1 ফিট করে শেড তৈরি করবেন। তো সেখানে আপনি হাঁসকে ডিম দিয়ে সেখানে আপনি ডিম ফোটাতে পারবেন। তো এইভাবে যদি আপনারা শেড তৈরি করে দেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসে। তার কারণ হচ্ছে, এভাবে যদি আপনারা শেড তৈরি করে দেন, প্রথমত এখানে আর্দ্রতা এবং টেম্পারেচার দুটোটাই পর্যাপ্ত পরিমাণ থাকে। আর যারা খামারের ভিতরে আপনার বিভিন্ন জাতের মাটির পাত্র বা প্লাস্টিকের বাটি, প্লাস্টিকের বল দিয়ে যারা ডিম ফুটান, তাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা প্লাস্টিকের বাটি বা মাটির পাত্রে করে ডিম ফুটান, ওনাদের কিন্তু যখন আপনি 14 থেকে 15টা করে ডিম দেন একটা চীনা হাঁসকে, তখন কিন্তু সবগুলো ডিম ফুটায় না। তার কারণ হচ্ছে, সেখানে আর্দ্রতা এবং টেম্পারেচার ঠিক মতো রাখতে পারে না। আর একটা বিষয় হচ্ছে, যখন আপনারা খামারের মধ্যে মাটির পাত্রে বা প্লাস্টিকের জাতীয় জিনিস দিয়ে আপনারা ডিম বসাবেন, তার যদি কোনো প্রোটেকশন বা কোনো আপনার সেফটি করে দিতে না পারেন, আমি প্রোটেকশন সেফটি করে দিয়েছি, কারণ আপনার খামারে যখন আপনি ডিম বসাবেন সেখানে কিন্তু আপনার একটা ফার্মে কমসে কম আপনি 50 থেকে 60টা সর্বনিম্ন বা 1 দেশে থাকে হাঁস। তো অন্যান্য হাঁসগুলো কিন্তু অনেক ডিম নষ্ট করে ফেলে। হ্যাঁ, আপনি যখন কোনো সেফটি ছাড়া, মানে যে হাঁসটাকে ডিম দিয়ে বসাবেন, এটা যদি আলাদা করে বসিয়ে না দেন তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমার খামারে কিন্তু প্রথমত এরকম অনেক ডিম নষ্ট হয়েছে, যার কারণে আমি আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করতেছি। আপনারা যদি এভাবে শেড তৈরি করে দিয়ে আপনি যদি হাঁস দিয়ে ডিম ফুটান, তাহলে কিন্তু এখানে ভালো একটা আপনার বাচ্চার রেজাল্ট আসে, ভালো বাচ্চা পাওয়া যায় হাঁসের মাধ্যমে। তো আমি কিন্তু এটা 4র্থবারের মতো বসিয়েছি। তো আমিও শেডটা তৈরি করে ফেলছি, অনেক চিন্তা করে নিজস্ব আইডিয়া থেকে আমি শেডটা তৈরি করে ফেলছি। এখানে মাসাল্লাহ ভালো একটা রেজাল্ট আসে। এখানে কিন্তু হাঁস নিজে ডিম দিয়ে ওখানে নিজে আবার তা দেয়, যার কারণে কোনো ডিস্টার্ব হয় না, ওদের ডিস্টার্ব হওয়ার কারণও নাই। এই হাঁসটা আপনার 25 থেকে 26 দিন চলতেছে, আর 10-12 দিনের মধ্যে এটারও ডিম বাইরে যাবে। তো দেখেন কিভাবে শেডটা তৈরি করবেন। এভাবে আপনি যদি শেডটা তৈরি করে দিতে পারেন, আপনার ইটের গাঁথনি দিয়ে সামনের যে আপনার রাস্তার মতো থাকবে বা যেটা দিয়ে হাঁস ঢুকবে সেটাও আপনি ঘুরে দিবেন, এরকম নেটের মধ্যে নেটের সিস্টেম করে আপনি ঢাকে দিতে পারবেন, যেন অন্যান্য হাঁস যেন এখানে হাসিরে ডিস্টার্ব করতে না পারে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার খামারে ভালো একটা বাচ্চা দিয়ে হ্যাচিং করার ভালো একটা রেজাল্ট আসবে। তো এখানে দেখেন আমি প্রায় 15টার মতো ডিম দিয়েছি এটাকে, তার মধ্যে 10টা বাচ্চা দিছে এবং 5টা ডিম নষ্ট হয়ে গেছে। তার কারণ হচ্ছে ওই ডিমগুলোতে সম্ভবত বীজটা পড়ে নাই, যার কারণে ডিমগুলো নষ্ট হয়েছে। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, যেন আপনি খামারে বাচ্চা যেখানে আপনার খামারের মধ্যে যে হাঁস দিয়ে যদি বাচ্চা ফুটান আপনার, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে। আর পর্যাপ্ত পরিমাণ ডিম হলে কিন্তু আমি ইনকিউবেটর দিয়েও ফুটাতে পারেন। তো আমিও ইনকিউবেটর দিয়ে বসাইছি, আপনাদের মাঝে সেটাও আজকে শেয়ার করতেছি। এটা আজকে প্রায় 12 দিন হচ্ছে আমি ইনকিউবেটরে ডিমটা বসাইছি। 40টার মতো ডিম দিছি এখানে। তো তার মধ্যে আমি আশা করতেছি 30 থেকে 25টার মতো ডিম বাচ্চা পাবো আমি। তো একটা ডিম আমি ক্যাটেলিং করে দেখাচ্ছি আপনাদেরকে, যে এটার মধ্যে আজকে 12 দিনের মধ্যে এটার ভিতরে
বাচ্চার ব্রণ যেটা তৈরি হয়েছে সেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। ইনকিউবেটার থেকেও একটা ভালো রেজাল্ট আসে যদি আপনার ইনকিউবেটারটা পর্যাপ্ত পরিমাণ আর্দ্রতা এবং টেম্পারেচার সঠিকভাবে দিতে পারে, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসে চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে হোক বা অন্যান্য ডিমের ক্ষেত্রে হোক। তো ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু আপনার এই যে বাচ্চার ব্রণ যেটা তৈরি হচ্ছে এটা অলরেডি দেখা যাচ্ছে এক সাইড থেকে। ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আসলে আলো স্বল্পতার কারণে কিন্তু এটা বোঝা যায় না, যে বাইরে থেকে আলো পড়তেছে, তো তার কারণে ভালো করে বোঝা যাচ্ছে না। এই এক সাইডে কিন্তু আপনার বাচ্চার ব্রণ যেটা তৈরি হচ্ছে এটা অলরেডি বোঝা যাচ্ছে। তো এটা আজকে আপনার 12 দিন, তো তা আরও 5-6 দিন করে পরে এটা কিন্তু আপনার ভালো করে বোঝা যাবে। তো প্রথমত ইনকিউবেটারে কিন্তু 35 দিনই লাগে, যে অন্যান্য হাঁস দিয়ে আপনার হাঁস দিয়ে ফোটালেও 35 দিন লাগে, ইনকিউবেটার দিয়ে ফোটালে আপনার 35 থেকে 36 দিন লাগে, যে একদিন এদিক সেদিক হয় তফাৎ। তো ইনকিউবেটারে প্রথমে কিন্তু আপনি 10 দিন আর্দ্রতা এবং টেম্পারেচার, আর্দ্রতা রাখবেন আপনার 60% এবং টেম্পারেচার রাখবেন 38 থেকে 37 থেকে 38%। আর তারপরের 10 দিন রাখবেন আপনি আর্দ্রতা 70% এবং টেম্পারেচার 37%। তারপরের 10 দিন যখন আপনি ডিমগুলো হ্যাচিংয়ে দিবেন তখন কিন্তু আর্দ্রতা বাড়িয়ে দেওয়া হবে। আর্দ্রতা তখন আপনি 80% দিতে পারবেন। সেটা হচ্ছে ডিমের সেটা হচ্ছে আপনার চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে। চীনা হাঁসের ডিমের ক্ষেত্রে আপনি অবশ্যই যখন হ্যাচিংয়ের ডিমগুলো দিবেন তখন আর্দ্রতা 35 ডিগ্রি রাখবেন, এবং আর্দ্রতা আপনার 85% বা 80% রাখবেন, এবং টেম্পারেচার রাখবেন 30 থেকে 32%।